پیارے حاضرین مجلس، اللہ پاک کے دربارے لاکھ لاکھ کوٹی کوٹی شکر جمار اللہ پاک اپنا کیما کے اوبھائی کے ذکر مصطفیٰ مجلس سے حاضر کریے سن کانفرنس ایکٹا انگلش شبد ایٹا جدی ہمرا محبت بھاشائی ای مجلس تاکے جگہ سکری کی مجلس ایٹا اتر ہبے ذکر مصطفیٰ مجلس الحمدللہ بولے اللہ پاک آمد کھڑے رسول پاک صلی اللہ علیہ وسلم ذکر کرار ای سندر مجلس بسیے چین نیے سے چین حاضر کریے چین ایت جن اللہ پاک در برے اور ایک بار شکر ادائی کری بولی الحمدللہ آمی داریے چی اور یہ محفیل منعقد کرا ہوئے چی امون اکتا رسول بیپرے جار بیپرے بولا اسم بھا جار سان بننا کتے گی امار اللہ تینٹے پڑی چاہی دیے چی تار مدد اکتا پڑی چاہی اللہ ما دیر جانار بجار کھموتائی دائی ستا ہوچے حقیقت محمد رسول پاک صلی اللہ علیہ وسلم ایر حقیقت کی اے امرا کیو جانی نا پیتی بیر کنو مانوس جانے نا امون کی کنو نبی جانے نا کنو فرستہ جانے نا کیو جانے نا ایک مطرو اللہ پاک تینی جانے رسول ایر حقیقت کی دوٹو مات بڑی چاہی اللہ آمد جانیے چھے ایکٹا چھے اللہ سنگے رسول ایر کسے سمپر کو ایتا اللہ آمد جانیے چھے اور ایکٹا چھے آمد سنگے رسول ایر کی سمپر کو ایتا آمد اللہ جانیے چھے تو حجور ایر کتھا بولے سیس کرا جابے نا امیسو دیکھ ایٹو کن بولے دیے جائے ابتدا تک مثال دیے دی تحالے اپنا در کانسپ کلیر ہوئے جابے کہ نماز ہوئے ہمیں بیسے سمائے لوگوں نے اپنا در ایک جن استاد ایک جن ماسٹر ایک چھاتر کا ایک دن دیکھے ایک پیتی بیر مانچیت رو دیے پیتی بیر مانچیت رو دیے پیتی بیر مانچیت رو دیے بولو ایٹا کہ چھرے پھلو تو چھاتر کی کہ استاد در کتھائی مانچیت رو دیے چھرے چار پھلی پانچ پھلی چھو پھلی کرے استاد بولے آرو چھرو ٹکرا ٹکرا بٹی بٹی کرے دیے کرے استاد بولے جاؤ تمہار آج کے ہمار کھچ چھے ای مانچیت رو دیے آباد جوریے نہیں ہے آبار ایتا کہ سندر کر جمون مانچیت رو ہوئے جمون چھلو آگے پوربین نہیں آٹا دے جوریے جوریے ہوتا کہ نہیں آسو چھاتر نہیں ہے کیسے باری چھے محنت کچھے خوب چشتہ کچھے جے کی کورے ملا بو آتو ٹکرا ٹکرا آتو چھوٹو سکر سکر داگ ایر مل بے ملان کی کورے ہوتا بہو خون چشتہ کرار پڑے اوئی ٹکرار مرد دے ایکٹا مانوسے چوک پے مانوسے چوک جاکن مانوسے چوک پے گا چھے سی چھلے تھا چھترو تھا پیتھی بیر مانچیتر ملانو چھرے دیے پیچھن دیکھے جے مانوسے چوک پے چھے سے مانوس کے ملا تارم بکل چوکر پا چوک خوش تارم بکل ہاتھ خوش تارم بکل ماتھا خوش تارم بکل سریر خوش تارم بکل خوشتے خوشتے سے گوٹا مانوس تکے خوجے بیر کرے مانوس تکے ٹھیک کو تارم بکل جاکن مانوس تکے پورا پوری ٹھیک کرے پھلو الٹو دیکھے دیکھے پیتھی بیر مانچیتر ٹھیک ہوئے چھترو تا ٹاکس تا پرو کرے چھے تا اپنے ہوماک پرو کرے چھے سے استاد ارکا چھے سے بولے جامی آمار اپنی جے کاز دیے چھنے سے کاز آمی ٹھیک کرے نہیں بولار پڑے تھے استاد بولے کی کرے تمہیں ٹھیک کر لے بولا آئیو انیک چشتہ کر لام جے پیتھی بھی ٹھیک کرات پیتھی بھی مانچیتر ٹھیک کرات چشتہ کر لام جاکن پیتھی بھی مانچیتر ٹھیک کرات چشتہ کر لام آئی بہو چشتہ کرات پڑے تھے آمی مانچیتر ٹھیک کرتے پال لام نا
ওর টুকরার মধ্যে একটা চোখ পেয়ে গিয়েছিলাম। আমি পৃথিবীর মানচিত্র ছেড়ে দিয়ে আমি ওই মানুষকে ঠিক করতে আরম্ভ করলাম। যখন মানুষটাকে ঠিক করলাম, উল্টো দিকে দেখি পৃথিবী ঠিক হয়ে গেছে। উস্তাদ ওই সময় একটা ঐতিহাসিক কথা বলেছিল, বলেছিল, হ্যাঁ কথা এরকমই, মানুষ যদি ঠিক হয় বাড়ি ঠিক হবে, মানুষ যদি ঠিক হয় পাড়া ঠিক হবে, মানুষ যদি ঠিক হয় গ্রাম ঠিক হবে, মানুষ যদি ঠিক হয় থানা ঠিক হবে, মানুষ যদি ঠিক হয় রাজ্য ঠিক হবে, মানুষ যদি ঠিক হয় দেশ ঠিক হবে, মানুষ যদি ঠিক হয় গোটা বিশ্ব ঠিক হয়ে যাবে। দশ জনের বাড়ি একজন যদি খারাপ হয়ে যায় ওই বাড়ির মধ্যে, ওই একজনের গোটা বাড়ি পেরেশানে থাকে। কথা বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের মানুষ হিসাবে নিজেকে, মানুষ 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 একটা দোষ দেখতে পায়, মানুষ দুটো দোষ দেখতে পায় না, দুটো দোষ দেখতে পায় না, একটা হয় নিজের দোষ দেখতে পায়, না হলে অন্যের দোষ দেখতে পায়। যারা অন্যের দোষ খুঁজে খুঁজে বেড়ায় তারা নিজের দোষ দেখতে পায় না, যারা নিজের দোষ খুঁজে বেড়ায় তারা অন্যের দোষ দেখে না। আমাদের সকলের কর্তব্য আমাদের নিজের দোষ দেখতে হবে, নিজেকে ঠিক করতে হবে। নিজেকে কিরকম করে ঠিক করবো, নিজেকে কি করে ঠিক করব? মানুষকে আমার আল্লাহ এমন ভাবে তৈরি করেছে, মানুষকে মূর্খ পয়দা করে। মানুষ জন্ম থেকে মূর্খ হয়, গরু কিন্তু জ্ঞান দিয়ে পয়দা হয়, ছাগল জ্ঞান দিয়ে পয়দা হয়, কুকুর জ্ঞান দিয়ে পয়দা হয়, কুকুরের দুধ খাবার জ্ঞান থাকে, কুকুরের খাবার খাওয়ার জ্ঞান থাকে, কুকুরের হাঁটার জ্ঞান থাকে, গরু খাবার খাওয়ার জ্ঞান দিয়ে পয়দা হয়, গরু কথা বলার জ্ঞান দিয়ে পয়দা হয়, বাঘের বাচ্চাকে ঘাস দিলে জীবনে ঘাস খাবে না, গোশ খাবে, আর কুকুরের বাচ্চাকে গরুর বাচ্চাকে যদি আপনি গোশত দেন, গোশত দেন, গোশ খাবে না। তাহলে মানুষের জ্ঞান কি করে অর্জন হয়? মানুষ আস্তে আস্তে বড় হয়, মানুষ চতুর্দিকে দেখে, তার বাপকে দেখে, তার মাকে দেখে, তার ভাইকে দেখে, বোনকে দেখে, সে অবজার্ভ করতে আরম্ভ করে। সে যখন অবজার্ভ করে নেয়, সে যে পরিবেশে লালিত পালিত হয় সেই পরিবেশ অনুযায়ী সে বড় হয়। আরবে বাচ্চা পয়দা হলে আরবিতে কথা বলে, বাংলায় বাচ্চা পয়দা হলে বাংলায় কথা বলে, উর্দুতে উর্দুর ঘরে বাচ্চা পায় উর্দুতে কথা বলে। মানুষ যে পরিবেশে মানুষ বড় হয় সেই পরিবেশ অনুযায়ী সে আস্তে আস্তে বড়। মানুষ ফলো করে, কেউ তার বাপকে ফলো করে, কেউ ভাইকে ফলো করে, কেউ বোনকে ফলো করে। আমি আপনাদের ঘরে আজকে এই এই মানবতার আলো এই মঞ্চ থেকে আমি আপনাদের সকলকে একটা সংবাদ দিতে চাই, যে আমরা শিক্ষা আমাদের শেষ নেই, বুড়ো হয়ে যাবো মানে শিক্ষা শেষ হয়ে যাবে না, যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ আমরা শিক্ষা অর্জন করতে পারবো। আমি আপনাদের বলবো যে কোনো নেতাকে ফলো না করে, কোনো হিরোকে ফলো না করে, কোনো মানুষকে ফলো, আমরা সবাই যাবো মোহাম্মদুর রাসূলুল্লাহকে ফলো করবো। শুধু বললে হবে না, শুধু করলে হবে না, আমাদের করো সেই রাস্তায় নামতে হবে। এমন একজনকে ফলো করব যার ব্যাপারে আল্লাহ কোরআন বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার চরিত্রের সার্টিফিকেট দুনিয়ার কোনো মানুষ দেয়নি আমার আল্লাহ দিয়েছে। কে দিয়েছে বলেন? আমার আল্লাহ দিয়েছে। আমরা সেই রাসূলুল্লাহকে ফলো করব। হুজুরের হুজুরের হাত হাত, হুজুরের পা পা, হুজুরের চোখ চোখ, হুজুরের চুল চুল, হুজুরের মুখ মুখ, হুজুরের জুবা জুবা, হুজুরের দিল দিল, হুজুরের জামা জামা, হুজুরের পোশাক, হুজুরের কথাবার্তা, হুজুরের হাঁটা চলা চলা, অনেক কিছু আছে। সংক্ষেপ সময়ের মধ্যে আমি শুধু একটা জিনিস আমি আপনাদের বলে দিয়ে যাই, যে আজকে মানবতার আলো এসেছে এখানে, এখানে হাজার হাজার লোক হওয়ার দরকার ছিল, কথা বুঝতে পেরেছেন? কিন্তু লোক নেই। আল্লাহ যে হালতে যে অবস্থাতে রাখেন সর্বসময় সর্ব অবস্থায় শোকর আদায় করতে হবে। তো যে কজন এসেছেন, একজন আল্লাহ আবার ভিড় পছন্দ করে না, আল্লাহ কোয়ালিটি পছন্দ করে, কোয়ান্টিটি পছন্দ করে না। যারা এসেছেন আমি আজকে আপনাদের করে বলবো যে এখান থেকে খালি হাতে কেউ যাবেন না, আপনারা সকলে একটা জিনিস সাথে করে নিয়ে যান, কি রসুলের একটা বড় সুন্নাত, একটা হাসি নিয়ে যান। হাসেন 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 হাসেন।
রাসূলুল্লাহ সবসময় হাসতেন, হুজুরের মুখে সবসময় তাবাসসুম থাকতো, হুজুরের হাসি শুনে 80 জন কমবেশি ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছে। হুজুরের মুখের হাসি দেখে আজকে এখান থেকে নিয়ে যান মানবতার আলোর পক্ষ থেকে, আমি জুনায়েদ আপনাদের পক্ষ থেকে আমি আপনাদের ঘরে তোহফা দিচ্ছি, একটু হাসেন। আমাদের হাল এমন হয়ে গেছে, আমাদের অবস্থা এমন, আমি নিজে পৃথিবীর বহু দেশে গেছি, আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর আম্মা বি নিমাতি রাব্বিকা ফাগফির, মালয়েশিয়া ইন্দোনেশিয়া কম্বোডিয়া ভিয়েতনাম থাইল্যান্ড ওমান কাতার, আমি পৃথিবীর বহু দেশে গেছি, আমার এটা একটা শখ, আমি আমি ট্রাভেল করি, আমার খুব শখ এটা, আমি দেখেছি ইহুদি আর নাসারা এরা আমার রাসূলুল্লাহর এই সুন্নতের খুব পালন করে, ইহুদি নাসারা মুখের দিকে তাকালেই হাসি, ওটা আমাদের, ওটা কাদের বলেন, ওটা হুজুরের শিক্ষা, ওটা রাসূলুল্লাহর শিক্ষা, ওরা এটা খুব ফলো করে। আমি আপনাদের বলবো একটু হাসেন, বাপকে দেখে হাসেন, ভাইকে দেখে হাসেন, বোনকে দেখে হাসেন, বন্ধুকে দেখে হাসেন, পাড়া প্রতিবেশীকে দেখে দেখে হাসেন। হাসলে কি হবে? হ্যাঁ, হাদিস শরীফের মধ্যে হাসলে ছটা ফায়দা, হাসলে ছটা ফায়দা। আপনি যদি হাসেন, মানুষ হাসে কখন? মানুষ যখন খুশি হয় মানুষ হাসে। আমার কথা বুঝতে পারছেন আপনারা? মানুষ যখন খুশি হয় মানুষ হাসে, যখন আপনি খুশি হন আপনি হাসেন, এর উল্টোটা, আপনি হাসলে আপনি খুশি হবেন, আপনি হাসলে খুশি হবেন। যে হাসে সে শুধু খুশি হয় না, হুজুর বলছে তার আশপাশে সবাই খুশি হয়, তার বাপ খুশি হয়ে থাকে, তার মা খুশি হয়, তার ভাই বোন খুশি হয়, তার আত্মীয় স্বজন খুশি হয়। হ্যাঁ, এটা এটা সমাজ থেকে হাসি উড়ে গেছে, আমরা এত বিরক্ত, আমার এত মাথায় আমাদের বিরক্ত ভাব হয়ে গেছে, এত আমরা মিজাজ আমাদের এত নিকৃষ্ট খারাপ হয়ে আছে, আমরা ঠোক্কর খেলে গালতে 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 ঠোক্কর যদি খেয়ে যায় আমরা পাথরটাকে ছোট বড় কথা বলে গালাগালি করে দিই, আমরা মশা মারলে গালাগালি করে দিই, আমার এত বিরক্ত হয়ে এ মিজাজ মুসলমানের মিজাজ না, এ মিজাজ রসুলের গুলামদের মিজাজ না, রসুলের গুলাম হাসে। আজকে মানবতার আলোর পক্ষ থেকে আমি আপনার পক্ষ থেকে বলি, হুকুম নিয়েই বলছি, কেন দাওয়াত আমাকে দিয়েছে, আমি বক্তা হিসাবে এসেছি। এদের ইনাদের পক্ষ থেকে এখানে লাইট আছে, মাইক আছে, প্যান্ডেল আছে, ফুল আছে, এখানে উত্তরী দেওয়া হচ্ছে, এখানে স্মারক দেওয়া হচ্ছে, এসবের থেকে সবচেয়ে বড় এখান থেকে একটা তোহফা নিয়ে যান, মুস্কুরাহাট নিয়ে যান, হাসি নিয়ে যান, একে অপরের সঙ্গে দেখলে একটু হাসেন, খোদার কসম আপনার ঘরে আর অশান্তি হবে না, ইনশাআল্লাহ আপনার ঘরে অশান্তি হবে না, আপনার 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 তাআল্লুক মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি হবে। হযরত আনাস বিন মালিক থেকে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম একদিন আনাস বিন মালিক বলে আমি রাসূলুল্লাহর সাথে হেঁটে হেঁটে যাচ্ছি, যেতে যেতে হঠাৎ করে হ্যাঁ একজন বেদুইন বদ্দু আইয়ামে জাহিলিয়াতের যুগের লোক, বেদুইন সে ছুটে ছুটে এসে রাসূলুল্লাহকে ধাক্কা মেরেছে, তার বডিতে রাসূলুল্লাহকে ধাক্কা মেরে দিয়ে সে আগিয়ে আগিয়ে যাচ্ছে, যখন আগিয়ে গেছে হুজুরের গায়ে একটা চাদর ছিল, সে চাদরটা তার হাতে লেপটে গেছে, লেপটে যাওয়ার সঙ্গে সে এই রকম ভাবে টেনেছে, যখনই টেনেছে হুজুরের এই ঘাড়ে দাগ হয়ে গেছে, হুজুরের ঘাড়ে দাগ হয়ে গেছে, যখন হুজুরের ঘাড়ে দাগ হয়ে গেছে হ্যাঁ আনাস বিন মালিক বলে আমি দাঁড়িয়ে আছি, সে মানুষটা ছুটে এসে রাসূলুল্লাহর মুখের দিকে এসে বলে ইয়া মুহাম্মদ আল্লাহ তোমাকে যা দিয়েছে তার থেকে আমাকে দাও, আল্লাহ তোমাকে যা দিয়েছে তার থেকে আমাকে দাও, বলার সঙ্গে সঙ্গে আনাস বিন মালিক বলে আমি দেখলাম রাসূলুল্লাহ রাগ করলো না, রাসূলুল্লাহ তাকে মুখ ঝাপটানি দিল না, রাসূলুল্লাহ তাকে ছোট বড় কথা বললো না, রাসূলুল্লাহ তার মুখের দিকে চেয়ে শুধু হেসে দিলেন, রাসূলুল্লাহ তার মুখের দিকে চেয়ে হেসে দিলেন। কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা হাসেন, রাসূলুল্লাহ সুন্নাত এই হাসিটাকে নিয়ে যান। দেখেন আমি তো এই অল্প সময় দু পাঁচ মিনিটে গোটা ইসলাম আপনাদের বুঝাতে, আর কারো ক্ষমতা নেই, আমি আমার সারা জীবনে ইসলাম বুঝাতে পারবো, আমার হুজুর অত ছোট নয় যে দুদিন মাহফিল করে আমার রাসূলুল্লাহকে বুঝিয়ে দেওয়া যাবে, আমার রাসূলুল্লাহ নয়। হ্যাঁ, উলামায়ে হযরতকে জিজ্ঞাসা করো, ইমাম গাজ্জালিকে জিজ্ঞাসা করো, ইমামে নাঈমকে জিজ্ঞাসা করো, জালালউদ্দিন সুয়ুতিকে জিজ্ঞাসা করো, ইমামে আযম আবু হানিফাকে জিজ্ঞাসা করো, ইমামে শাফিকে জিজ্ঞাসা করো, ইমামে মালিককে জিজ্ঞাসা করো, আহমদ বিন হাম্বালকে জিজ্ঞাসা করো, আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করো, ওমরে ফারুককে জিজ্ঞাসা করো, উসমান গনিকে জিজ্ঞাসা করো, কুল সাহাবাকে জিজ্ঞাসা করো, তারা হাদিস পাকের মধ্যে এসেছে, তারা বলে একে অপরকে জিজ্ঞাসা
জিজ্ঞাসা করত যে রাসূলুল্লাহ দেখতে কেমন, তারা বলেন তুমি বলো না রাসূলুল্লাহ দেখতে কেমন, তারা হুজুর কেমন দেখতে এটাই বলতে বলে কি করে দেখব, বলে বলে হুজুর এত সুন্দর, হুজুরের চেহারার উপরে নজরই দিয়া যেত, হুজুরের চেহারার উপরে। হ্যাঁ, একজন সাহাবা হযরতে হুজাইফা বলে, একজন সাহাবা হুজুর বলেন যে আমি রাসূলুল্লাহকে দেখার একটা সুন্দর ব্যবস্থা করলাম, আমি কি করলাম আমার মুখের উপর হাত দিয়ে দিলাম রাসূলুল্লাহকে দেখার, সাহাবা সামনে বসে আছে, বলে আমি রাসূলুল্লাহকে দেখার হ্যাঁ উত্তম একটা রাস্তা বের করে, বলে কি আমি আমার চেহারার উপর হাত দিয়ে আগুল ফাঁক করে আমি রাসূলুল্লাহকে দেখতাম। হযরতে আনাস বলে আমার রাসূল এত সুন্দর, হ্যাঁ আমি আসমানে চাঁদ দেখেছি, রাসূলের চেহারা দেখেছি, আমি যতবার চাঁদ আর রাসূলের চেহারার মধ্যে পার্থক্য করেছি ততবার দেখেছি আমার রাসূলুল্লাহর চেহারাটা আল্লাহ চাঁদ থেকে সুন্দর সুন্দর। হ্যাঁ, একটা মানুষ ভালোবাসে কাকে ভালোবাসে, একটা মানুষ এখানে সিকিন গড়াচ্ছে, থুতু গড়াচ্ছে, গার আলু আর গা থেকে নুকুরা গন্ধ বেরোচ্ছে, আমি যদি এখানে আসি এখানে সব নেমে চলে যাবে, চলে যাবে, চলে যাবে, নুকুরা লোককে পছন্দ করে না, আমরা কাউকে কারোর দিকে অ্যাট্রাকশন হওয়ার লেগে, তার মোহাব্বত পাওয়ার লেগে প্রথম দেখি সে কেমন, আমি বলি আমার রাসূলের মতো সুন্দর পৃথিবীতে কেউ নেই, আমার রাসূলের মতো সুন্দর। আম্মা আয়েশা সিদ্দিকা বলে যে আমার রাসূলুল্লাহ এত সুন্দর, মিশরের মেয়েরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাত কেটে ফেলেছিল, ওই মেয়েগুলো আমার রাসূলকে দেখলে দিল কেটে ফেলতো, এত সুন্দর আমার রাসূলুল্লাহ। হ্যাঁ, হুজুর এত সুন্দর ছিলেন, সেই সুন্দর নবীর দিকে যান, হুজুরের আখলাক অনুযায়ী সিরাত অনুযায়ী হুজুরের ইত্তেবা অনুসরণ করেন, হ্যাঁ আপনাকে আল্লাহ পাক দুনিয়া আখিরাতে বড় করে দেবে, হ্যাঁ আর আমার আল্লাহ পাক কি করবেন আপনাদের দরজা বুলান করে দেবে, দুনিয়াতে আমার আল্লাহ ইজ্জত আলা করবে, আখিরাতে ইজ্জত আলা করবে। আল্লাহ আমাদের সকল কবুল করেন সকল, আল্লাহুম আমিন। কালকে থেকে জলসা হচ্ছে, কালকে থেকে প্রোগ্রাম হচ্ছে, আমার মনে হয় যেখান থেকে রাসূলুল্লাহকে সালাম দেওয়া হয় না, আল্লাহ পাক কবুল করেন। আমি হুজুরের স্থানে একটা এত সুন্দর নবীর ব্যাপারে এবং যেটা ভালো আমি আমি হুজুরের কথা বললাম, একটাই আজকে এখানে শিক্ষা, আমি এখান থেকে এসছি ফুলপুরা শরীফ থেকে মুজাদ্দে জামান দাদা, ইনি তো বললেন হাজার হাজার লোক বসে থাকে, হাজার হাজার লোক ইনার মোহাব্বত, আমি দাদা পীরের দরবারের গোলাম, নিকৃষ্ট জঘন্য একটা খারাপ খারাপ একটা জুতোই ধরে রাখে, আমি বড় কেউ নয় ছোট নিকৃষ্ট, আপনাদের থেকে সবচেয়ে ইজ্জত নিচয় একদম খারাপ। হ্যাঁ, আমি কি করব, আজকে তোহফা দিয়ে গেলাম, একটু হাসেন, বাড়িতে গিয়ে আপনার স্বামী স্ত্রীকে দেখে হাসবেন, ভাই ভাইকে দেখে হাসবেন, ছেলে বাপকে দেখে হাসবেন, হ্যাঁ মুখ গুমরা করে এটা ইসলাম নয়, এই ঘুম থেকে উঠে গুমরা করে মুখ এই ইসলাম এটা না, ইসলাম মুস্কুরাহাত, মুস্কুরান, একটু হাসেন, একটু হাসেন, এত হাসির কথা একটু হাসবেন না রাসূলের সুন্নত। হ্যাঁ, যখনই যখনই আমেরিকায় বড় ইউনিভার্সিটির নাম ভুলে যাচ্ছি, ক্যামব্রিজ মনে হয়, যাই হোক যাই হোক, 170 জনকে এই চপস্টিক দিয়ে এরকম ভাবে মুখটাকে এরকম ভিতরে চপস্টিক দিয়ে দিয়েছে, দিয়ে হাসিয়েছে, তারা বলছে আমি যখন যখন ওরা ওরা মানে হাসে না, কৃত্রিম উপায়ে হাসাচ্ছে, তাতেও তাদের অন্তরের মানে তাদের সমস্ত কিছু অনেক ভালো হয়েছে, কথা বুঝতে পেরেছে, হাসি ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে দেয়, আপনি জিজ্ঞাসা করবেন হাসি কি করে বলেন, ইমিউনিটি পাওয়ার, যে আমাদের যে এখন সব ডোজ দিচ্ছে ভ্যাকসিন দিচ্ছে করোনা ভাইরাসের, এতে ইমিউনিটি কমে গেছে, হাসেন আপনার ইমিউনিটি পাওয়ার বাড়বে, হাসলে আপনি আপনার রোগ প্রতিরোধ করার ক্ষমতা বেড়ে যাবে, হাসেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আল্লাহ আল্লাহ কবুল করেন। আমি শুধু হুজুরের যে হুজুরের আচ্ছা ঠিক আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি যে হুজুরের কথা বললাম, সে হুজুরকে একটু সালাম দিই, সকলে একটু দাঁড়িয়ে যান, ইয়া রাবি সালাম মালাইকা, ইয়া রাসূল সালাম মালাইকা, ইয়া হাবিব সালাম মালাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাবি সালাম সালাম।
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। কেন সালামটা কেন বললাম? আল্লাহ কোন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান্নবী, নিশ্চয়ই আল্লাহ ফেরেশতাদের করে সব সময় সঙ্গে সাথে করে নিয়ে আমার রাসূলের উপর দরুদ ও সালাম পড়ে। আমার আল্লাহ সালাম দেয়, এত সুন্দর নবী, হ্যাঁ, যার চেহারা দেখলে মানুষ মুসলমান হয়ে যায়, যার আখলাক দেখে মানুষ ইসলাম ধর্মে চলে আসে, হ্যাঁ, সেই সেই নবীকে আমরা একটু সালাম দিলাম, বলেন ইনশাআল্লাহ। যে নবীকে আমরা নামাজে সালাম দিই, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যে নবীকে আমরা নামাজ পড়তে পড়তে সালাম দিই, সেই নবীকে আমরা মানবতার আলোর পক্ষ থেকে সালাম দিলাম, বলেন ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন।